আসসালামু আলাইকুম। শখের বাগান বেকটন থাকি আমি ধরো আজকে আগুয়ান দান সারর ডক্টর আবে চৌধুরী সারর দেওয়া আগুয়ান দান এই দানটা আজকে আমার 3টা লাইন আমি আগে ধরছিলাম ওই দেখো আমার 3টা লাইন আগে রোয়া আছিল এগুলো আমার আরো 15 দিন বাদে রোয়া তো ও দানটা আমি ফাঁকি গেছে এখন আমি হাটমোর দানগুলো আপনারা দেখবা দানগুলো ও দেখুন দান ও দেখুন এই দান সম্পূর্ণ ফাঁকি গেছে এখন আর তার অবশ্য ও মাসও শেষে দিয়ে আসবে তার আইলে পরে তারও রাতে বাকিগুলা দানগুলো হাট হইব ও দেখুন কত সুন্দর দান হয়েছে ইউক্রের দান ও দেখুন আমরা বালা দান হয়েছে আল্লাহর কুমিলে আগামীতে তো আরো হইব এটা পরীক্ষা নিরীক্ষা চলে দান আমি কয়েকটা আপনারা দেখাই এর বাদে থাকুন এগুলো ও দেখো বাংলাদেশের লাগানি এখন উঠে গেছে দান দানটা দেখো ইনশাল্লাহ দান ইকেত আর কোনো নিশ্চিত দান এটা হইব আপনারা দোয়া করেন জন্য আমরা এটা পরীক্ষামূলক চলে এটা আমরা 3 বছর ফোর্সে ধন্যবাদ আপনারা এটা দেখার জন্য।